এজে টপ বাংলা নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, কেরলে কুস্তি এবং ত্রিপুরায় দোস্তি। সিপিএম ও কংগ্রেসের এই নীতির কারণেই ত্রিপুরায় কংগ্রেস শূন্যে এসে দাঁড়িয়েছে। প্রদ্যোৎ কিশোর দেববর্মন মঞ্চে দাঁড়িয়ে হুঙ্কার কংগ্রেস সিপিএমকে। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। কেরলে কুস্তি এবং ত্রিপুরায় দোস্তি সিপিএম ও কংগ্রেসের এই নীতির কারণেই ত্রিপুরায় কংগ্রেসের শূন্য এসে দাঁড়িয়েছে। আজ খুমুলুঙে এই নির্বাচনী জনসভায় সিপিএম এবং কংগ্রেসের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন তীব্রমতার প্রাক্তন সুপ্রিমো মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। তার কথায়, জীবনের অন্তিম দিন পর্যন্ত জনজাতিদের উন্নয়নের স্বার্থে লড়াই করে যাব, কিন্তু কখনো জনজাতিদের ধোঁকা দেব না। এই দিন তিনি আরও বলেছিলেন, 5 বছর পূর্বে কংগ্রেসের সভাপতি হয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেও জয়লাভ করতে পারেননি, কারণ তৎকালীন সময় থেকেই রাজনৈতিক বিরোধিতার আড়ালে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে চিরমিত্রতা ছিল। তাই বারবারের মতো কংগ্রেস ত্রিপুরাকে সিপিএমকে হাতে বেছে দিয়েছিল এবং তার কটাক্ষ কেরলে কুস্তি এবং ত্রিপুরায় দোস্তি করেছেন সিপিএম এবং কংগ্রেস। এই নীতির কারণেই কংগ্রেস ত্রিপুরায় শূন্যে এসে দাঁড়িয়েছে। লোকসভা নির্বাচনের পর বহু কংগ্রেস নেতা ও কর্মী বিজেপিতে যোগদান করছেন বলে আশা ব্যক্ত করলেন তিনি। এই দিন তিনি বলেছিলেন, বিগত দিনে সিপিএমকে ভোট না দিলে কংগ্রেস কর্মীদের চাকরি দেওয়া হতো না। আজ সেই কংগ্রেস কর্মীরা সিপিএমকে ভোট দেবে। তাই প্রদ্যোৎ প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে সিপিএমে ভোট দানে বিরত থাকার আবেদন জানিয়েছেন। তার কথায়, ত্রিপুরায় জনজাতি উন্নয়ন একমাত্র বিজেপির নেতৃত্বাধীন সরকার দ্বারাই সম্ভব এবং জোর গলায় এই দিন তিনি বলেছিলেন। সামাজিক মাধ্যমে নিজেদের বাহুবলী দেখাচ্ছেন সিপিএম, রাজ পরিবারকে বদনাম করার চেষ্টা করছেন বিভ্রান্তকারী কংগ্রেস এবং সিপিএম, কিন্তু তা করে লাভ হবে না, কারণ এখনও ত্রিপুরাবাসী আর কোনো ধোঁকা নেই এবং এখন যে সমর্থন আমার সঙ্গে রয়েছে সেটা পয়সার মাধ্যমে আসেনি, সেটা আমার কাজের মাধ্যমে এসেছে বলে দাবি করলেন মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট এনি ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। বিয়ার রিপোর্ট, এজে টপ বাংলা।